কিনে আমি 200% ক্যাশ ভাউচার পেয়েছি। আমার বিশ্বাসই হয় না, ওইটা যেন আলাউদ্দিনের ছায়াকের মতো আসছে। বাচ্চাদেরকে নিয়ে আসছি, তোমরা যার যেটা পছন্দ নিয়ে নাও। ডিজিটাল ক্যাম্পেইন সিজন-19 ফ্রি স্কিনে 200% ক্যাশ ভাউচার উপহার হিসেবে পেয়েছেন আমাদের ব্রাহ্মণবাড়িয়ার আসানুল্লাহ ভাই। আজকে উনি ওনার পরিবারের সব বাচ্চাদেরকে নিয়ে এসছেন এই উপহারগুলো নিয়ে যাওয়ার জন্য। তো বাচ্চারা, আর দেরি নয়, তোমাদের যা মন চায় এখান থেকে নিয়ে যাও, যাও জলদি। এই ছোট ছোট আনন্দগুলো জীবনকে অনেক সুন্দর করে তোলে। এমন আনন্দ দেওয়ার জন্য ওয়ালটনকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে ওয়ালটন শোরুমে আসার আমন্ত্রণ রইল। আপনারাও জিততে পারেন 200% ক্যাশ ভাউচার ফ্রি স্কিনে। ডিজিটাল ক্যাম্পেইন সিজন-19 এখন ওয়ালটন ফ্রিজ কিনে পেতে পারেন 200% পর্যন্ত ক্যাশ ভাউচার। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত ক্যাশব্যাক। ওয়ালটন স্মার্ট ফ্রিজ, বোঝে আপনার প্রয়োজন।